আমি তোমাদের দিদি কল্পনা। কখন ভালো করে চেয়ে দেখো দেখি আমাকে চিনতে পারছো কিনা। আচ্ছা মনে করিয়ে দিল, কাল রাত্রে ছাদে বসে চাঁদের দিকে যে চুপ করে ভাবছিলে, মনে পড়ে? আমি সেই করি মতন কিনা। আরে ঠিক সেই তো, একেবারে হুবহুবি আমার সেই মনের পরি তুমি। তোমার নাম কি বললে? আমার নাম কল্পনা। আমার কল্পনা আমি বলে দেব। হ্যাঁ, তুমি তো আমার মতোই বলো। তোমাকে আচ্ছা দিদি বললে যখন খুশি হও তাই বলো, কিন্তু বুঝেছি, আর বলতে হবে না। তুমি যেখানে যেতে চাইবে আমি সেখানেই নিয়ে যাব। এখন চলো সাগর তলের জলে। এই কঙ্কন পালিয়ে আয়, ও জাদু জানে, পরীর বাচ্চা উড়িয়ে নিয়ে যাবে। এই যা, তোর মাদুরিটা ফেলেছি এসেছি বুঝি। দেখি আমার তাবিজটা আছে কিনা। হ্যাঁ, আমার তাবিজটা কে নিলে? এখন আর কোনোদিনে কিছু ফল হবে না কামাল। আমি তোমাদের ফুলের রাত্রি করে সমুদ্রে জলে নামাতে শুরু করেছি। ও কি ওঙ্কার, চোখ বুঝে আছো কেন? ভয় পেলে আমি চোখ বুঝে বসে বা প্রাণ করে চিৎকার করে গান গাই। এই চোখ বুঝে কার কাছে শিখবে? হ্যাঁ কাছে। হ্যাঁ, হ্যাঁ, আমাদের গায়ে দেখেছিল একবার ভেড়ার মাঝে একটা নেকড়ে বাঘ এসেছে। যেই নেকড়ে বাঘ দেখা আর অমনি পালে সব ভেড়া গোল হয়ে মাথায় মাথা ঢুকিয়ে চোখ বুঝে বসেছে। আর তাই দেখে বুঝি দেখতে বাঘ পালিয়ে গেল। দুধ তা হবে কেন? নেকড়ে বাঘ ভেড়াদের এক একটার কান ধরে ঘাড় মোটকে রেখে আসে, এসে আবার একটার কান ধরে নিয়ে যায়। ওরে বাবা রে, গেছি রে, এভাবে মরে গেছি রে। আর সকালে শ্মশান ঘাটে স্নান করতে গিয়ে এই সর্বনাশটাই হলো। শ্মশানের শেওড়া ঢোকা দিয়েছে রে বাবা। ওকে চিৎকার করে এমন করে এ ওই ভীরু। ওর নাম ন্যাড়া। আমরা ওর নাম রেখেছি চাকাম ফুসফুস। ও বড় ভীতু কিনা, একটু ভয়ের কথা শুনলে ওর ফুসফুস ফুসতে গিয়ে বুকে গর্ত হয়ে যায়। আর মুখ শুকিয়ে গিয়ে চাকাম শুকুম শব্দ করতে থাকে। তাই ওঙ্কার ওর নাম রেখেছে চাকাম ফুসফুস। কি ভীষণ গর্জন, কি ঠান্ডা হিমের বাতাস, আমার গা শিরশির করছে। আমার দাঁতে দাঁত লাগছে। হি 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 হি। আমার আমার তো চমৎকার লাগছে কল্পনাদি, কিন্তু আমার অন্ধকার কেন? কল্পনা কি আলো নেই? সাগর জলের নিচে মণিমুক্তার আলো। আর দেরি নেই, আর ওই আমি এসে পড়েছি সাগর জলের পাতাল তলে। খোলো দুয়ার। কল্পনাদি, দেখো দেখো কি সুন্দর আলো, কত হীরা মানিক মুক্ত। কামাল, ওঙ্কার। এই কঙ্কন খবরদার, ওসব ফিরে মারিন শুনে। আমাদের গায়ে একজন পুঁথি পড়ছিল, তাতে লেখা আছে ওসব পুরীদের হিকমত, ছুলেই পাথর হয়ে যাবে। হাফ প্যান্টের পকেটটা তো ভর্তি হয়ে গেল ফিরে মারি। আর নি কোথায়? বাবাকে কতবার বললাম যে হাফ প্যান্টের দুটো পকেট করে দাও, তাও বাবা শুনলো না। গায়ের জামাটাও ভুলে রেখে এলো। ওরে বাপরে, কি সর্বনাশটাই হলো। এই যে কৈমুরুর মধ্যে হীরা মানিক ছড়ানো, নীলে শেওড়া গাছের ওই না তো। শোনো কঙ্কন কাকা, তোমরা বড় হয়ে আসবে সাগর জয়ে। এই সাগরকে যে জয় করবে সেই পাবে এই সাগরের হীরা মুক্ত। এই পাঁচজনের সঙ্গে বেজে উঠবে তারই শুধু আগমনী বার্তা। আবার তুমি কি হবে? আমি সাগর পাড়ি দিব, হবো সৌদাগর। সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। আমার ঘাটের সৌদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া ঘাটে। ময়ূরপঙ্খী বজ্র আমার লাল রঙা পাল তুলে, ঢেউয়ের তুলায় হাঁসের মতন চলবে হেলে হেলে। আর দ্বন্দ্ব সপ্তসাগর রাত
সূর্য উঠেছে। বায়োস্কোপের সূচিন তো কল্পনাদির মায়ার সব মনে হচ্ছে। খুকি, তুমি কোত্থেকে এলে? তোমার নাম কি? আমার নাম বিনু। আমি কোথাও থেকে আসিনি, এখানেই লেখনি দিয়ে শুয়েছিল। সব শুনেছি, সব দেখেছি, বইয়ে কথাটি কইনি। তা বেশ, আমরা এখন চাঁদের দেশে মঙ্গল গ্রহে যাব। তুমি আমাদের সঙ্গে যাবে? না, আমাকে পুকুরের কাছে নামিয়ে দাও, আমি এক চুটকে পারবো লাগে। তোর আঁচলে কি বেলু? ও, আমার হাফ প্যান্টের পকেট থেকে সব মুক্ত মানে চুরি করেছিস বুঝি? দে দে, আমার মুক্ত দে। বাবারে, তোমার চেহারা পকেট বলে এগুলো আপনা আমার কাছে কাছে এসেছে, আমি চুরি করবো কেন? আচ্ছা গড্ডা, তোমরা ছেলে, উনি কি করবে? এগুলো এখন আমার কাছে থাক, তোমার বউয়ের না মারা গেছে পারবে। হাল ফোনে দিদি, ওই শ্যামবাজারে দুতলা বাস যাচ্ছে, উর ছাদে আমার টুক করে ফেলে দাও না। আমি সোজা সরে যাব করি, কি সর্বনাশের হলো আমার। তোমার ভয় ধুনাও পর্যন্ত এমন ভয় দেখে নিয়ে বেড়াবো তোমায়। ভয় পেয়েছে মাছে রেখে তোমার ভয় দূর করবো। আচ্ছা বেনু, তোমার কি ভালো লাগে, চাঁদের দেশ না মাটির পৃথিবী? মাটির পৃথিবী, আমি এই পৃথিবীকে খুব ভালোবাসি, একে যেটা কোথাও যেতে ইচ্ছে করে না, ও যেন আমার মা। আচ্ছা, এই পৃথিবীতে তোমার কি হতে ইচ্ছা করে? আমার ইচ্ছে করে আমি তবে সকালবেলার পাখি, সবার আগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, ঘুমি সকাল ঘুমোয় পর না বলবেন রেগে, বলবো আমি অসীমে ঘুমিয়ে তুমি দেখো, ঘুমি সকাল তাই বলেছি সকাল হবে না গো। আমরা যদি না যাবি মা তেমনি সকাল হবে, তোমার মেয়ে উঠলে ঘুমা রাত্রিকালের হবে, ঘুমাই সাগর বালু ছড়ে নদী মোহনায়, বলবো আমি দুর্বল যে সাগর ছুটে আর যৌনা মাসি বলবে হাসি কি হয়ে নাকি, বলবো আমি দৌড়টুকু জাগানোর পাখি। কল্পনা দি, মঙ্গল গ্রহ না চাঁদের দেশে যাবে বলছিলে না? সমুদ্রের জলে ভিজে আমার ভীষণ সর্দি ধরেছে, তাই বলছিলাম যা যুদ্ধ লেগেছে কল্পনা দি, তাতে বুঝে দেখলুম আমার রাজা তাজা হওয়া পোষাবে না। ও চিক্কির চেয়ে অনেক ভালো, আমি হব গাড়ি রাখাল ছেলে। বলবো দাদা প্রণাম তোমায়, নিয়ে গেলে আঁচল ভরে মুড়ি নেব, হাতে নেব বেলু, নদীর পারে মাঠের ধারে নিয়ে যাব ধেনু, বাছুরটির কোলে করে পার হব বিলখাল, বটের ছায়ায় চুপে এসে রাখাল ছেলের পা। কল্পনা দি, আমার রথ থামিও না, চলো হিমালয়ে ও ভীষণ করে চূড়ায়, উত্তর মেরুর বরফ পেরিয়ে নাম না জানা দেশে, চলো চাঁদের বুকে মঙ্গল গ্রহে। তোমায় নিয়ে যাবো কখন? অসীমের সীমা খুঁজতে, অকুলের কুল দেখতে। তার আগে তোমার পৃথিবীর কাজ করতে হবে। ধরো পৃথিবীতে যদি তোমার কাজ করতে হয়, তুমি কি করবে? আমি গাইবো গান, আর সারা পৃথিবীর মানুষ হবে তার পুজো। চল চল চল, ঊর্ধ্বগগনে বাড়ি মাত্র। শুধু গান গাইবে, কর্ম করবে না? কর্মই তো আমার প্রাণ, কাজ করে বলেই তো রাত পোহায়। আমি হব দিনের সহচর, বলবো রে রোদ উঠেছে, লাঙল কাঁধে ধর, রোদের ছেলে উঠলো জেগে, ওই বাড়ি তার বাঁশি, জাগলো দোলার বনের রাখাল, ওঠ রে মাঠের চাষি, শ্যাওলা হাসা দুই না বলদ, দুই ধারেতে ঘুরে, লাঙলের ওই কলম দিয়ে মাটির কাগজ খুঁড়ে, লিখবো সবুজ কাব্য আমি মাঠের কবি, ওপর হতে গর্বে আসিস দীপ্ত রাঙা রবি, খামার ভরে রাখবো ফসল, গোলায় ভরে ধান, ক্ষুধায় কাতর ভাইগুলিকে আমি দেব প্রাণ, এই পুরাতন পৃথিবীকে রাখবো চির রাজা, আমি হব ক্ষুধার মালিক, আমি মাটির রাজা। ধর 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 ধর। কল্পনা দি, কল্পনা দি, ধরো ধরো, জামা কাপড় পুকুরের জলে ঝাঁপিয়ে পড়লো। ভয়, ও জল থেকে চাপে ডাঙায় বাড়ির দিকে তবে দৌড়ে পালাবে কোথায়? আবার আমার কাছে খেলা দিতেই হবে। ও কি বেরো, তুমি কাঁদছো কেন? ওগুলো তোমার তাই, তোমার শুধু তোমরা শুধু
ঝিনুক পরিয়ে এনেছো। যেদিন তোমার দাদারা সত্যিকার সাগর জয় করবে তোরে আসবে আর তোমরা মেয়েরা তাদের সাহায্য করবে ওই সাগর অভিযানে, সেদিন সত্যিকারের মুক্ত মালিক পাবে। তার আগে নয়। ওদের নামিয়ে দিয়ে আমায় নিয়ে চলো না কল্পনাদি চাঁদের দেশে। সেখান থেকে পৃথিবীতে আঁকবো অমৃত। জলামৃত্যু থাকবে না, থাকবে শুধু বিষম। এই খোকাবাবু, উঠো উঠো। সারা রাত্রি কি ছাদে শুয়ে থাকবে? ঠান্ডা লাগে বেজে। উঠো উঠো। কঙ্কনদাকে উঠিও না, ও এখন রকেট করে চাঁদের দেশে গিয়ে জ্যোৎস্নার আরো খাচ্ছে। আমি ততক্ষণ ওর পকেটের কয়লা লেবুটা খেয়ে আসি। সবাই